কিন্তু মূল মোটরটা এই যে দেখেন, আমি মূল মোটরটা খুলেছি। এটার ভিতরে দেখেন এটা কিন্তু অনেক পাওয়ার। আমি দেখেন, আমি যদি এখানে একটু ধরি, এটা একটা কার্টন কিন্তু খুব সহজেই এই ভ্যাকুমটা উঠাই নিয়ে নিচ্ছে। খুবই পাওয়ারফুল ভ্যাকুম ক্লিনার। দেখেন আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আনাদার নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। জাবির এন্টারপ্রাইজ ভিডি থেকে আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি। প্রোডাক্টটি সম্পর্কে ডিটেইলস জানাবেন আমাদের রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রোডাক্টের আমাদের দর্শককে ফুল ডিটেইলস জানাবেন। প্রোডাক্টের সব কিছু কী কী সুবিধা আছে সব কিছু জানাবেন। ভিউয়ার্স, এটা মিয়াকোর ভ্যাকুম ক্লিনার। এটা 25 লিটার ক্যাপাসিটির একটি স্টেনলেস স্টিল বডির ভ্যাকুম ক্লিনার এবং এটা হচ্ছে ওয়েট অ্যান্ড ড্রাই, অর্থাৎ এটাতে আপনারা শুকনো ময়লা এবং পানি কিংবা লিকুইড টাইপের ময়লা এগুলো সবই এই ক্লিনারের সাহায্যে আপনারা এটা টানতে পারবেন এই ভ্যাকুমটার সাহায্যে। তো এই ভ্যাকুম ক্লিনারটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। দেখেন, এটা স্টিল বডি এবং দুই পাশে এটা লক আছে। এটা আমি যদি এভাবে প্রেস করি, এটা কিন্তু খুলে যাবে। খুললাম, এটা কিন্তু মূল মোটরটা এই যে দেখেন, আমি মূল মোটরটা খুলেছি। এটার ভিতরে দেখেন ভিতরে একটা কিন্তু ফিল্টার ব্যাগ দেওয়া আছে। তো এই ফিল্টার ব্যাগটা কিন্তু ঠিক মোটরের নিচেই থাকবে। তো এটার সাথে দেওয়া আছে দেখেন, এখানে একটা ম্যানুয়াল বুক এবং কোম্পানি থেকে 1 ইয়ারের একটা ওয়ারেন্টি কার্ড এর সাথে পাবেন। আর এটার সাথে দেখেন এখানে 4টা হুইল দেওয়া আছে। 4টা হুইল দেওয়া আছে। এই 4টা হুইল এই বেসটার নিচে চারপাশে 4টা হুইল সেটিং করা জায়গা আছে। ওখানে জাস্ট প্রেস করলে এই হুইলটা লেগে যাবে। আর হুইলটা দেওয়া সিস্টেম অর্থ হলো, যখন আপনারা ভ্যাকুম করবেন তখন কিন্তু আপনারা যেদিকে এই ভ্যাকুমটা টানবেন এই হুইলের সাহায্যে কিন্তু ভ্যাকুমটা খুব সহজেই ওই দিকে যাবে। এরপরে দেখেন ভাই, এটার সাথে কিন্তু আপনারা একটা বড় ব্রাশ পাবেন। এই যে এটা হচ্ছে ফ্লোর ব্রাশ। এটা দিয়ে আপনারা ফ্লোর পরিষ্কার করতে পারবেন। পানি অথবা শুকনো ময়লা এই ব্রাশটা দিয়ে টানতে পারবেন। কার্পেটও এই ব্রাশটা দিয়ে পরিষ্কার করতে পারবেন। তো এখানে দেখেন একটা বাটন আছে। এই বাটনটা যখন আপনারা নিচের দিকে প্রেস করবেন তখন কিন্তু এখান থেকে এই ব্রাশটা বের হয়ে যাবে এবং এদিকে রাবার আছে। এটা যখন আবার এদিকে প্রেস করবেন তখন কিন্তু ব্রাশটা ভিতরে ঢুকে যাবে। একটা ডাস্টিং ব্রাশ আছে, ছোট ব্রাশ। এটার মাথায় কিন্তু ব্রাশ লাগানো আছে এবং এটার সাথে একটা ক্রিবিক নজেল আছে। এটা হচ্ছে চিপা জায়গায়, জানালা কিংবা বিভিন্ন আলমারি চিপা কিংবা সোফা এসব জায়গায় যেখানে হাত যায় না সেখান থেকে অনেক দূরে থেকে এটা সাহায্যে আপনারা ময়লাটা টেনে নিয়ে আসতে পারবেন। এরপরে ভিউয়ার্স দেখেন, এখানে একটা ফ্লেক্সিবল হুজ অ্যাসেম্বল পাইপ আছে। এই পাইপটার সাহায্যে আপনারা অন্যান্য যে স্টিলের পাইপটা আছে সেই স্টিলের পাইপটা এটার সাহায্যে কানেকশান দিয়ে এখানে আপনারা অনেক দূরে থেকে ময়লা টানতে পারবেন। এই যে স্টিলের পাইপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে স্টিলের পাইপটা। আমি পুরোটাই কিন্তু আপনাদেরকে সেটিং করে দেখাবো। তো স্টিলের পাইপটা কিন্তু এটা আপনারা ছোট বড় করতে পারবেন। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কতটুকু ছোট বড় করবেন সেটা আপনারা এটা করে নিতে পারবেন। ভিতরটা দেখেন একটু ফুল এসএস এর, কিন্তু একদম ফুল এসএস এর। এটা কিন্তু একটা ড্রাম টাইপ ভ্যাকুম ক্লিনার। এটা তো মরিচিকা ধার না, এটাতে মরিচা জং পড়ার কোনো সম্ভাবনা কিংবা এরকম কোনো রেকর্ড নাই যেটাতে মরিচা পড়ছে। ভিউয়ার্স, আমি এখন এটাকে ফিটিং করে দিচ্ছি, আপনারা একটু দেখেন। এটার সাথে যে কর্ডটা থাকবে এই কর্ডটা কিন্তু 4.5 মিটার লম্বা কর্ড, অনেক লম্বা কর্ড এটা। দেখেন ভিউয়ার্স, এই যে আমি এই পাইপটার সাথে সংযোগ দিয়ে দিলাম। এখন এটা চাইলে আপনারা ছোট বড় করে নিতে পারেন। এটার মাথায় কিন্তু আপনারা, আমি এতক্ষণ ধরে যে ব্রাশগুলো দেখালাম, এই মাথায় কিন্তু এই ব্রাশটা আপনারা এগুলা কিন্তু সেটিং করতে পারবেন। বড়টা, মাঝারোটা এবং চিকনটা, তিনটাই কিন্তু এটার সাথে আপনারা সেটিং করে নিতে পারবেন। তো এটা এখন আপনাদেরকে আমি একটু চালাই দেখাচ্ছি। আর এই ভ্যাকুম ক্লিনারে কিন্তু আপনারা এটার সাথে ব্লোয়ার ফাংশনও পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে লেখা আছে, এটা কিন্তু 3 in 1 ফাংশন ওয়েট ড্রাই অ্যান্ড ব্লোয়ার ভ্যাকুম ক্লিনার।
ক্যাপাসিটি 25 লিটার, মডেল MBC 1625L। ক্যাপাসিটি দুইটা নাকি? ক্যাপাসিটি 25 লিটার। আমি যেটা দেখাচ্ছি এটা ক্যাপাসিটি 25 লিটার। এটা থেকে কেউ যদি বড় নিতে চান এদিকে আছে, এখানে ক্যাপাসিটি হচ্ছে 30 লিটার। আবার এখানে একটা আছে, এটা ক্যাপাসিটি হচ্ছে 21 লিটার। 21 লিটার, জি 25 30 21, যার যে ক্যাপাসিটি লাগে সেটা কিন্তু আপনারা নিতে পারেন। জি, তো এখন আমি এটা আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। এই যে মোটরে দেখেন এখানে অন অফ বাটনটা আছে, এটা আমি এখন দিয়ে দিলাম। দেখেন এটা কিন্তু অনেক পাওয়ার। এই যে দেখেন আমি যদি এখানে একটু ধরি, এটা একটা কার্টন কিন্তু খুব সহজেই ওই ভ্যাকুমটা উঠাই নিয়ে নিচ্ছে। খুবই পাওয়ারফুল ভ্যাকুম ক্লিনার। দেখেন এই যে মুহূর্তের মধ্যে এটা কিন্তু ময়লাটা টেনে নিয়ে গেছে, আমি এখন এই পাইপটা একটু খুলে রাখি, আপনাদেরকে এটা দেখানোর সুবিধা হচ্ছে। তো আমি এখন যদি ভ্যাকুমটা খুলি, দেখেন ময়লাটা কোথায় গিয়ে জমা হয়েছে। এই যে দেখেন এটার ভিতরে কিন্তু পাইপ ময়লাটা চলে আসছে। ডিয়ার ভিউয়ার্স, এই ভ্যাকুমটা কিন্তু অনেক পাওয়ারফুল ভ্যাকুম। আপনারা এই ভ্যাকুমটা আপনাদের অফিসে, বাসায় কিংবা অনেকে খুব মসজিদে ব্যবহার করেন, ফ্যাক্টরিতে ব্যবহার করেন, আপনারা কিন্তু এই ভ্যাকুমটা ব্যবহার করতে পারেন অনায়াসে। খুবই ভালো কোয়ালিটির একটি ভ্যাকুম ক্লিনার। দর্শক, এই চমৎকার প্রোডাক্টটি আপনারা নিতে পারেন, একদম অরিজিনাল প্রোডাক্ট, মিয়াকো ব্র্যান্ডের। নিঃসন্দেহে আপনারা নিতে পারেন প্রোডাক্টটি। আমাদের রাজীব ভাই সবসময় অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে থাকে। তো রাজীব ভাই, প্রোডাক্টটির প্রাইস সম্পর্কে একটু বলবেন। ভিউয়ার্স, এটার প্রাইস হচ্ছে 10,500 টাকা। 10,500 টাকা? 10,500 টাকা। তবে ভিডিও থ্রুতে নিলে এটা কিন্তু আপনারা কম পাবেন, ভালো একটা ডিসকাউন্ট পাবেন। মানে আমাদের ইউটিউব চ্যানেল জাবির এন্টারপ্রাইজ এবং জাবির পেজ থেকে যদি কেউ অর্ডার করেন তাহলে আপনারা কিন্তু এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। জি, আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে যদি আপনারা কেউ আমাদের সাথে যোগাযোগ করে এই ভ্যাকুমটি নিতে চান, আমরা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস রাখবো অনলি 8,800 টাকা। ডিসকাউন্ট প্রাইস অনলি 8,800 টাকা। 8,800 টাকা। দর্শক, আপনাদের অর্ডার করার প্রসেসটা বলে দেই। আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এবং ইমো। আপনাদের যেটাতে সুবিধা হয় আপনারা সেটাতে নক করতে পারবেন রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই আপনাদের পুরো ডিটেইলস আপনাদের জানাই দেবে কিভাবে অর্ডার করতে হবে। জি ধন্যবাদ। ঢাকার ভিতরে হলে আপনারা আমাদের স্টোরে এসে দেখে নিতে পারেন, অথবা আমরা ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দিয়ে থাকবো। আমাদের স্টোরের কাছাকাছি হলে আর ঢাকার বাইরে হলে অবশ্যই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এটা ডেলিভারি দিয়ে থাকবো। আপনারা কুরিয়ার সার্ভিসে আমাদেরকে অর্ডার কনফার্মের জন্য কিছু অ্যাডভান্স পেমেন্ট করতে হবে আমাদের বিকাশ অথবা নগদ নাম্বারে, আর বাকিটা আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিলে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা বুঝে নেওয়ার সময় টাকাটা দিয়ে আপনারা নিয়ে নেবেন, এবং ভাড়াটা দূরত্ব অনুযায়ী যেটা আসে সেটা দিয়ে দিতে হবে। ধন্যবাদ রাজীব ভাই, অনেক সুন্দর একটা প্রোডাক্ট আমাদের দর্শককে দেখানোর জন্য। ধন্যবাদ সবাইকে। জি ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমাদের এই চ্যানেলটি অথবা ফেসবুক পেজে আপনারা লাইক এবং ফলো দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।